কবিতার নাম হচ্ছে ভাষা আন্দোলন পেরিয়ে স্বাধীনতা। স্বরবর্ণের বর্গ মিলিয়ে হয়েছে বৈষ্ণবর ভাষ্য। তাকে চিনতে চেয়েছিল বিপক্ষ পাক সেনা দলীয়, কি করে হয়তো বাঞ্ছনীয় এই যে ভাষ্যের বন্ধন ভূমির সৌরভ, যাতে পড়েছে হাজারো বার কত স্মৃতির চিহ্ন। করেছিল ভাষা আন্দোলন, এনেছিল জয়ের ধ্বনি। বাঙালি থাকেনি নীরবে বসে, সাড়া দিয়েছিল বাঙালি জাতি আবারও, স্পৃহা জাগিয়েছিল মনের, বলেছিল রয়েছে স্বাধীন জন্মভূমিতে, দেব না তাকে চিনতে। ধরেছিল হাতিয়ার যা ছিল যার হাতে, বলেছিল এই যে নিজের অধিকার, কেন দেব তাকে চিনতে। কত নববধূর প্রাণে জেগেছিল নববসন্ত, আগামী নববর্ষে হবে কেউ নবাগত। কি নাম দেবে সে নন্দিনীকে, সে যে করেছে তার মাকে নন্দিত। সে শুধু অপেক্ষা করেছে 9 মাস ধরে, ঘরের প্রতি আসবে ঘরে ফিরে। সেদিন ফিরে পাবে নবজীবন, সুখ আসবে নিপীড়ন মনের, নবজাতক পাবে বাবার দেওয়া সান্নিধ্য। নিশ্চিত ছিল অনেকের মন, হারাবে না কেউ ভাই ছেলে নতুবা স্বামীকে। হারিয়েছে অনেকে কাছের প্রিয়জনকে, হারায়নি কেবল দেশের দেয়া সম্মানকে। দিবানিশির ক্লান্তি যায়নি বিফলে, হাজারো শহীদদের বিনিময়ে পেয়েছে দেশ ফেরত। থাকবে তারা আজীবন বাঙালির ধমনীতে, বাঙালির হৃদয়ে তাদের নাম থাকবে সর্বদা শিরোনামে। ধন্যবাদ। চেতনা যেমন আমাদের হৃদয়কে নাড়া দেয়, বাংলার মায়া এবং বাংলা মায়ের সৌন্দর্য সমাবেশিত হয়ে আমাদের প্রবাসী মনকেও হাতছানি দেয়। এবার আমি জীবনানন্দ দাশের একটি কবিতা পড়ে শোনাচ্ছি। কবিতার নাম আবার আসিব ফিরে। আবার আসিব ফিরে ধানসারিটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা সংকোচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে। এই কার্তিকে নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব। কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঞ্জির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে। হয়তো খয়ের ধান ছোঁয়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে। ডিঙ্গা বাই রাঙ্গা মেঘ সাত বায়ে অন্ধকারে আসিতেছে নীরে, দেখিবে ধবল বক আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে। ধন্যবাদ।